নমস্কার বন্ধুরা। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল পলি ইটিং শোতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে দেখো একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো ফুচকা চ্যালেঞ্জ। এখানে 50টা ফুচকা আছে, এখানে 50টা ফুচকা আছে, আর এই যে টক জল দুজনা, আর একসঙ্গে আলু মাখা আছে। তো এই ফুচকার মধ্যে আবার বাজিতে চ্যালেঞ্জ করছি আমরা, 500 টাকা করে। দেখো তোমার 500 টাকাটা, এই যে 500 টাকা। যে জিতবে তার 1000 টাকা, আর যে হারবে সে তো জিরো। তো চলো তাহলে চ্যালেঞ্জটা শুরু করি। তাহলে হ্যাঁ, এখানে আমিও রেখে দিলাম। চলো তাহলে স্টার্ট করি। হ্যাঁ, কে হারবে জিতবে তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা জানিয়ে দিও, তাহলে আমরা শুরু করছি। দেখো নাও, 1 2 3 স্টার্ট। আজকে হারবে এক মামার কাছে। আজকে প্র্যাকটিস নেই, তো আমি পাচ্ছি না। প্র্যাকটিস নেই, ইয়াম্মি হেভি ফুচকাটা না? বন্ধুরা তোমরা আমাকে সাপোর্ট করো, কিন্তু নাহলে পারবো না। আজকে 500 টাকাটা জিততেই হবে। কি বড় বড় ফুচকা না? কথা বলার আমার একদম টাইম নেই, আমি যে হেরে যাচ্ছি। কিন্তু সব খাওয়া হয়ে গেল বোঝা। এগুলো হেভি ফাটাফাটি হচ্ছে, হেভি টেস্ট, তাই না? হেভি টেস্ট। ঝালও আছে। বিভৎস ঝাল, জিততেই হবে আজকে। তুমি কথা বলো, আমি জিতে হবে। বন্ধুরা আমাকে সাপোর্ট করো। না, আমাকে আমার ছেলেরা নাকি ফুচকা খেতে পারি না। এই দেখি দিচ্ছি চ্যালেঞ্জ কাকে বলে, চ্যালেঞ্জ। বাবা শেষ হয়ে গেল। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
এই 500 1000 টাকা আমার জুতোই হবে। আমার দেখা যাক। বন্ধুরা তোমরাও তোমাদের ভাগ দেবো, সব সাপোর্ট করবে আমাকে। হুম। ওই ঝাল। সময় নষ্ট করা যাবে না একটু। এই ওদিকে শেষ করে ফেলেছে। আমার পারবে না। আমাকে সব বড় বড় দিয়েছে ফুচকা না। আমাকে বোধহয় বেশি দিয়ে দিয়েছে, হুম। মনে হয় ভুল করেছে। আমার শেষ হচ্ছে না। হেরে যাচ্ছে না, কি বলবে। বন্ধুরা 500 টাকা ব্যাপার আছে আজকে। আমার তোমরা যদি বন্ধুরা একটু হেল্প করতে, আলু ঢুকিয়ে দিতে তো মানে ভালো হতো, তাতে খেতে পারতাম। এসছে কিছুতেই হার মানা যাবে না বন্ধুরা। জল দেবো আরো।
পারবে না, আস্তে খাও। বন্ধুরা দেখো এখনো আমার কতগুলো রয়েছে। এই দেখো, এই দেখো, ঠিক সাটিয়ে দিয়েছে, দেখেছো? মেজে গেছি। দেখো বন্ধুরা, আমার আর এই কটা আছে। যারা ফুচকা খায় ও বোঝাই গেল কারা ফুচকা খায়। আমরা প্রফেশনাল ফুচকা খিলাড়ি নয়। হাত ঢাললে হবে না, চালিয়ে যেতে হয়। দাও পয়সা। এবার বন্ধুরা এতগুলো ফুচকা আমাকে বেশি দিয়েছে, বেশি দিয়ে বলছে বলছে আমার কাছে 50 টাকা, আমার কাছে বোধ হয় 70-80টা দিয়েছে, নাহলে আমার শেষ হয়ে যাওয়ার কথা। কোনোদিনও না। দেখো এতগুলো এখনও রয়েছে, নিজের দেখো শেষ হয়ে গেছে। বেশি করে আমার এখানে যাবে যাই না আমি খেতে পারি, তারপর চেষ্টা চালিয়ে যেতে হবে। এই দেখো, হ্যাঁ শেষ হয়ে গেছে আমার শেষ। এই যে পয়সা আমার, দুটোই বন্ধুরা, আমার। আমি ভাবলাম ফুচকা চ্যালেঞ্জে পারবে না, ফুচকা চ্যালেঞ্জে মেয়েদের সঙ্গে, খিলাড়ি ফুচকা প্রমাণ হয়ে মেয়েদের গেল, সঙ্গে দেখলে তো পারবে না, পারবে না। আমার 500 টাকা লস। ব্যাস, আমার এটা, তুমি লুজার। এই রেখে দিলাম। আমাকে তো- বেশি ফুচকা দিয়ে দিয়েছে। তো নাহলে বন্ধুরা, আমার এবারে এর কি করে আগে হয়, আমি এত তাড়াতাড়ি খেয়ে আমার আগে খেয়ে এমন হেরে গেছে তো কত কি বলবে, তাই না? তো বন্ধুরা, আজকে এই ইন্টারেস্টিং চ্যালেঞ্জটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমরা যদি আরও নতুন কোনো চ্যালেঞ্জ দেখতে চাও তো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে, আমরা আবার অন্য নতুন কোনো চ্যালেঞ্জ নিয়ে আসবো, তোমরা যেটা বলবে সেটাই করবো চ্যালেঞ্জ। তো আজকের মতো এখানে টাটা, দেখা টাটা হচ্ছে অন্য বন্ধুরা। কোনো নেক্সট ভিডিওর সঙ্গে। বাই টাটা বন্ধুরা, বাই। চ্যানেলটা যেতে যেতে তোমরা সাবস্ক্রাইব করে দিও। বাই বন্ধুরা।